টয়োটা অ্যাক্সিও ফিল্ডার 2014 মডেল। এই গাড়িটি যিনি ইউজ করেছেন তিনি ফার্স্ট ইউজার। তার কাছ থেকে আমরা দুটি চাবি বুঝে নিয়ে আসছি। 2015 বা 16 গাড়িগুলো ক্রয় করতে গেলেও আমরা সবসময় দুটি চাবি পাই না, তো গাড়িটির সাথে স্পেয়ার চাবিটা আমরা পেয়েছি। ফার্স্ট ইউজার এবং স্মার্ট কার্ড 2014 মডেল, 2020 রেজিস্ট্রেশন। এই গাড়িটির সামনে পেছনে বামে ডানের সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে। আমি যখন এই গাড়িটি ক্রয় করতে গিয়েছি গাড়িটির বেশ কিছু বিষয় আমি চেকিং করেছি, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে গাড়িটির সামনে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, পেছনে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, বামে এবং ডানে। আমরা যখন একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে যাব, মনে করেন এই গাড়িটি আপনার, আমি যখন আপনার কাছে গাড়িটি ক্রয় করতে যাব আপনার গাড়িটির কন্ডিশন ভালো আছে কিনা সেটা কিন্তু আমি আপনার কাছে জিজ্ঞেস করব না, আমি গাড়ি চেক করে দেখে নিব। গাড়িটির সামনে ফ্রন্ট মার্সেল, পেছনের বডি, বামে এবং ডানের জাপানি সেলাইগুলো দেখেই আমি বুঝতে পারবো কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি আছে কিনা। সেকেন্ড হ্যান্ড গাড়ি অবশ্যই ক্রয় করতে গেলে বডির কন্ডিশন, চ্যাসিসে কোনো ইনজুরি আছে কিনা, ইঞ্জিন, গিয়ার। আর এই গাড়িটি কিন্তু হাইব্রিড গাড়ি, অবশ্যই হাইব্রিড গাড়ি কেনার আগে হাইব্রিড ডিভাইস চেকিং করে দেখে নিতে হয়। তো এই গাড়িটি আমরা অবশ্যই চেকিং করে দেখে নিয়েছি। গাড়িটি যিনি রান করেছেন তিনি মাত্র 64,000 কিলো রান করেছেন। আমি একটু কাছ থেকে দেখাই, গাড়িটি অলরেডি বর্তমানে স্টার্টে আছে। 64,056 কিলো এই গাড়িটি রান করছে। গাড়িটিতে অ্যান্ড্রয়েড ডিভিডি মনিটর আছে। যিনি ইউজ করেছেন তিনি তার মতো করে ফুল সেটআপ রেখেছেন, যেহেতু পার্সোনাল ভাবে গাড়িটি ইউজ হয়েছে। আমি একটা বিষয় অ্যানালাইজ করেছি, যারা মোটামুটি হাইব্রিড গাড়িগুলো ইউজ করছে, যেমন এই গাড়িটি যে ভদ্রলোক নিয়েছে সে কিন্তু নিউ নিয়েছে, একদম নিউ। তো নিউ থেকে 64,000 কিলোমিটারের মধ্যে তার রিভিউ যে গাড়িটির যে ওয়েল মেনটেনেন্স এবং গাড়িটির ফুল ইঞ্জিন, গিয়ার, এভরিথিং সবকিছু মিলিয়ে সে খুব ভালো মেনটেনেন্স করেছে বিদায় গাড়িটির কিন্তু ইঞ্জিন পারফরমেন্স, হাইব্রিড পারফরমেন্স যথেষ্ট ভালো আছে। আমি নিজে চেক করেছি এবং আপনিও যখন ক্রয় করতে আসবেন হাইব্রিড গাড়ি আপনি নিজেও চেকিং করে দেখে নেবেন। গাড়িটির ডোর প্যাড, যে গাড়ি যত কম চলবে সে গাড়ির ডোর প্যাড তত ভালো থাকবে। ডোর প্যাড, স্টিয়ারিং হুইল, ফুল ড্যাশবোর্ড এবং উপরে স্লিং সবকিছু মিলিয়ে একটি নতুন গাড়ি যে অবস্থাতে থাকে একই অবস্থায় আছে, যদিও গাড়িটির মডেল 2014। এই গাড়িটির সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে। আমরা যখন একটি গাড়ি ক্রয় করতে যাব সবার আগে দেখতে হবে সামনের গ্লাস অরিজিনাল আছে কিনা। এই যে এখানে টয়োটা লোগোটি আপনি দেখতে পাচ্ছেন। একইভাবে এই রাবারের সেলাইগুলো, জাপান রাবারের এই সেলাইগুলো দেখে নেবেন। বিআরটিএ তে যেই স্টিকারটা লাগিয়েছিল সেই স্টিকারটা আছে কিনা। এরপরে একইভাবে আপনার সবগুলো গ্লাস দেখে নিতে হবে। এই যে এখানে দেখেন টয়োটা এই যে এই লোগোটা দেখে নিতে হবে। সবগুলো গ্লাস আমরা চেকিং করেছি এবং আমরা সম্পূর্ণ অরিজিনাল পেয়েছি। গাড়িটি যেহেতু হাইব্রিড চলছে, হাইব্রিডের মাইলেজ অনেক ভালো। টয়োটার একমাত্র গাড়ি ফিল্ডার, টয়োটার একমাত্র গাড়ি অ্যাক্সিও, টয়োটার একমাত্র গাড়ি টয়োটা আকোয়া। যে হাইব্রিড গাড়িগুলোর মাইলেজ অনেক বেশি সেটা আপনি আমি সবাই জানি। গাড়িটির এখানে যথেষ্ট স্পেস রয়েছে। আর যেহেতু হাইব্রিড গাড়িতে আপনার কোনো সিএনজি, এলপিজি কোনো কিছু করার কোনো প্রয়োজন নাই, মাইলেজ অনেক বেশি। আর এরপরেও যদি আপনি মনে করেন যে আপনার এলপিজি করা প্রয়োজন, তো সেক্ষেত্রে এলপিজি করে নিতে পারেন। আমি দেখেছি অনেক ইউজার তারা সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করে এলপিজি কনভার্ট করেছে। তো আমরা যখন একটি গাড়ির পিছনের দিক থেকে দেখব, পেছনের এই বডির এই সেলাইগুলো দেখতে হবে জাপানের অরিজিনাল সেলাইটা আছে কিনা। যদি জাপানের অরিজিনাল সেলাই থাকে তার মানে 100% কনফার্ম যে বামে কোথাও কোনো ইনজুরি হয়নি। একইভাবে ডানের এই সেলাই, বডির সেলাইগুলো দেখে নিতে হবে সেলাইগুলো ঠিক আছে কিনা। যদি থাকে তার মানে ডানেও কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি হয়নি। আর এই গাড়িটির পেছনের গ্লাসে সম্পূর্ণ অরিজিনাল রয়েছে। সবগুলো গ্লাস অবশ্যই আপনি নিজে চেকিং করে দেখে নেবেন। আমরা এতক্ষণ দেখছিলাম টয়োটা অ্যাক্সিও ফিল্ডার 2014 মডেলের একটি হাইব্রিড গাড়ি। আমি আবারও বলছি, গাড়িটির সামনে, পেছনে, বামে, ডানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নেই। আমি ভিডিওতে ঠিক যেভাবে বলছি আপনি নিজেও এসে ভালোভাবে চেকিং করে দেখে শুনে বুঝে এরপরেই ক্রয় করবেন। আমরা গাড়িটির ইঞ্জিনের দিকে চলে এসেছি। যেহেতু হাইব্রিড গাড়ি 2014 মডেল, হাইব্রিড ডিভাইস আমাদের চেকিং করতে হবে। হাইব্রিড ডিভাইস আমাদের চেকিং করা আছে, 92.7% ব্যাটারি হেলথ এখনো ভালো আছে। আর আমরা যখন একটি গাড়ির সামনের দিক থেকে দেখব সবার আগে দেখতে হবে নেম প্লেট।
কারণ গাড়ির আগে হচ্ছে নেম প্লেট ভালো আছে কিনা, কোথাও কোনো স্পট আছে কিনা, ফ্রন্ট গ্রিল ভালো আছে কিনা, ফ্রন্ট গ্রিলের লক গুলো ঠিক আছে কিনা, জাপান থেকে যে সিল দিয়েছিল ওই সিল কিন্তু এখন পর্যন্ত আছে। এই সিলগুলো মানে স্টিকার গুলো কিন্তু যে হাওয়া বা পানি মারলে কিন্তু এগুলো অ্যাভেলেবেল থাকে না, কিন্তু ওই গাড়িটি যেহেতু ওইভাবে বেশি ইউজ হয়নি, জাপানের প্রত্যেকটা সিল সম্পূর্ণভাবে আছে, যা দিয়েছিল স্টিকার সব আছে। গাড়িটির ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনের পিছনের ম্যাট যথেষ্ট ভালো আছে, যদিও আমরা গাড়িটি ওইভাবে ইঞ্জিন তেমন ওয়াশ করিনি। গাড়িটি সামনের ফ্রন্ট মার্সেল কোট, সাইড মার্সেল কোট, সামনের যেই আপনার হেডলাইট কোট অরিজিনাল কোটগুলো আছে কিনা, কোথাও কোনো ভাঙা আছে কিনা, এভরিথিং সবকিছু দেখে 100% শিওর হয়ে ভালো গাড়িটি আপনার ক্রয় করতে হবে। তো আমি আশা করব যখন আপনি আসবেন সরাসরি আমাদের শোরুমে, এই গাড়িটি ভালোভাবে যখন চেকিং করবেন, চালাবেন, আমি আশা করি এই গাড়িটি অবশ্যই আপনার পছন্দ হয়ে যাবে। আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি টয়োটা এক্সিও ফিল্ডার। টয়োটা এক্সিও ফিল্ডার 2014 মডেল, 2020 রেজিস্ট্রেশন হাইব্রিড গাড়ি। এবার আমরা চলে যাব এই গাড়িটির দামের ব্যাপারে। গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য 16,20,000 টাকা। 2014 মডেল, 2020 রেজিস্ট্রেশন, অল পেপারস বর্তমানে আপডেট আছে। প্রাইস 16,20,000 টাকা। আলোচনার মাধ্যমে গাড়িটির প্রাইস কিছুটা কমিয়ে আমরা আপনাকে এই গাড়িটি দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই গাড়িটির ব্যাপারে এবং এই গাড়িটির দামের ব্যাপারে যদি আপনার কোনো আলোচনা থাকে, ভিডিওতে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আরেকটি ভিডিওতে আবার আরেকটি গাড়ি নিয়ে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।